नमस्कार बंधुरा कृष्णा रान्नाघर उथ भिलेज फूडे अपन सकल के स्वागत आज के अपन साथ दुर्दान्त दुटो रेसिपि शेयर करते चले एक हे फुलकपी चिंगड़ी एकदम विड़ी स्टाइले फुलकपी चिंगड़ी बनाव मैं एकदम अनुष्ठान बाड़ मत से विड़ी हक जैक जो अनुष्ठान बाड़ मत एकदम स्टाइले बनाव फुलकपी चिंगड़ी और तारे थको यज रुई माछेर भर्ता तो माछेर अनेक धरनेर रेसिपी आमी आपनादेर साथे शेयर करेछि आर माछेर झोल झाल नाना रकम तो होई थाके किन्तु माछेर भर्ताटा दारुण लागे खेते गरम गरम भातेर साथे तो आजके भाबलाम एकटुखानि भर्ता बानाबो माछे तो एई दुटो रेसिपी आजके आमी आपनादेर साथे शेयर करते चलेछि तो प्लिज बंधुरा भिडियोटा एकदम प्रथम थेके शेष पर्यन्त देखते थाकुन आजके रेसिपिगुलो आपनादेर भीषण भीषण भालो लागबे आर भालो लागले बाड़िते अवश्यई एकदिन ट्राई करबेन तो चलुन एखन माछटा केटे रेडी रेडि करे नि पिसीमा तो एकदम रेडी बस आस काटार जो मटी नहीं एर आगे कैकटा भिडियोते हमें देखल कैक जन बंधु कमेंट कर जे कि ब्यापार सब समय पिसीमा के दिए माछ काटाओ क्या तुम्हें क्यों माछ काटो ना हम तो अने जाने ना से एक बार बोल कारण ये समय हाँ माछ काटते नहीं माछटा काटी ना कारण मैं जो दिन चैनल से देखें जो सब भिडियोते बसिभागे हमें माछ केटे क्योंकि एन जो समयटार मध्य दिए जा ये समयटा माछा काटते नहीं बाड़ी माछ काटते देना और पिसीमा माछटा भलो काटते परे हमें भलो माछ काटते परि तो माछ काटते सबाई ठीक ठाक करे ना मैं ठीक ठाक साइज ठीक ठाक पिस और माछेर गाड़ी स्लिप थाके तो अनेक समय किन्तु माँ माछ काटते गए ना हाथ केटे फेले तो से ही भयते माँ के जो माछ काटते दीना से जो माँ पिसीमा के बार बार हम अपा भिडियो जखनी माछ रान्ना हो तक ही पिसीमा के देखते हैं पिसीमा माछ काटे हमें काटी ना कारण हमें काटते नहीं काटी ना हमें जो काटते देखने केटे देव हमारो बेपार नहीं क्यों बाड़ीत ना एन किदिन तुम्हारे माछ काटा जाए ना आगे सब हो जापर ठीक है पिसीमा तो रुई माछटा काटन और अभी अपन देखा चिंगड़ी माछ सजा देख शुद्ध यजे चिंगड़ी माछ नहीं फुलकपी चिंगड़ी बनानों सजा नीले ही एकदम चिंगड़ी माछगुलो पूरा फ्रेश आछे टाटका एकदम तो बर्णितार बाबा के बोले जो चिंगड़ी माछ निये आसते तो वो अनेकटा चिंगड़ी माछ निये एसेछे प्राय एखाने तो 750 ग्राम चिंगड़ी माछ आछे और एटा तो खोसा टोसा बाद दिए आबार अनेकटा कमे जाबे ता होलो एतटा लागबे ना कारण फुलकपी चिंगड़ी बानाते एतटा लागबे ना मोटामुटी ओई 300-400 माछ होले हये जेतो तो बेशि करे निये एसेछे जतटा जा लागबे बाकीटा रेखे देवा हबे आबार अन्य दिने रान्ना हये जाबे बाड़िते আমি কথা বলতে বলতে পিসিমার আশ্চর্য হয়ে গেল পিসিমার হাতের খুব স্পিড প্রচুর হাওয়া দিচ্ছে সকাল থেকে পিসিমা মাঝে মাঝে এমন ঝড়ের মতো আসছে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি এদিকে ফুলকপি আলু টমেটো এগুলো সব একটু কেটে নি এখন ফুল অসময় ফুলকপি তো ফুলকপির কি দাম বাজারে এই ফুলকপিটা 50 টাকা শীতকালে তো এই কপিটা মনে 10 টাকা 15 টাকা দাম এটাই এখন 50 টাকা বাজারে
ওদিকে চিংড়া সব কাটাকুটি করে নিচ্ছে আর আমি এদিকে আদা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। উনান জ্বালিয়ে কড়াই বসে দিয়েছি, এখন কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলো, দিয়ে আলুটা একটু ভেজে নিল। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। কপিগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মাছগুলো তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই চিংড়ি মাছ কিন্তু অল্প করে ভাজতে হবে, খুব বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের মতো একদম ওলট পালট করে দিচ্ছে। আজকে হয়তো কথাবার্তা বলতে একটুখানি অসুবিধা হচ্ছে, কারণ উনানও মানে জ্বলতে দিচ্ছে না, এদিক ওদিক হয়ে যাচ্ছে পুরো। তো চারদিকে মোটামুটি পর্দা ফর্দা ফেলে এখন রান্নাবান্না চলছে, ফাঁকা তো খুব অসুবিধা ফাঁকায়। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একটু নরম হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দেওয়া আছে তাই দিচ্ছি 1/2 চামচ লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালারের জন্য 1/2 চামচ। হলুদ গুঁড়ো দিচ্ছি 1/2 চামচ। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আজকে আমি ফুলকপি চিংড়িটা একদম নিরামিষভাবে বানাচ্ছি, মানে পেঁয়াজ রসুন ছাড়া। তো আপনারা যদি মনে করেন একটু পেঁয়াজ রসুন দিতে পারেন, তো আমি পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা আলু আর কপি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলার সাথে কপি আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, এখন জল দিয়ে দিচ্ছি। এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট 10 পরে ঢাকাটা খুলে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে
ফুলকপি চিংড়ি একদম রেডি। আর নামানোর আগে যদি মনে করেন একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, কারণ এখানে চিংড়ি মাছের একটা নিজস্ব স্বাদ আর গন্ধ আছে, সেজন্য আমি গরম মশলার গুঁড়োটা দিচ্ছি না। তো প্রথমে ওই ফোড়নেতে দিয়েছিলাম, এখন নামিয়ে দিচ্ছি। মা ধরে নামিয়ে দি। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন চারটে শুকনো লঙ্কা একটু ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে মাছগুলোকে একদম হালকা করে ভেজে নেব। মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এবার ভাজা মাছগুলো আস্তে আস্তে সব কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর মাছের ভর্তাটা বানানোর জন্য খুব বেশি মাছ লাগে না, অল্প মাছেতেই কিন্তু পুরো ফ্যামিলির হয়ে যায়, সেই জন্য আমি অল্প মাছই নিয়েছি, সব মাছটা করিনি। সব মাছগুলোর কাঁটা ছাড়ানো হয়ে গেছে, সব কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কাটা মা একটুখানি লবণ দিয়ে মেখে রেখেছিলেন, যাতে মিয়ে না যায়। মিয়ে গেলে কি হয়, লঙ্কাটা ভালোভাবে মানে মিহি হয় না। একটুখানি গরম অবস্থাতে একটু লবণ দিয়ে মেখে নিলে লঙ্কাটা তাহলে ভালোভাবে গুঁড়িয়ে যায়। মাছের মধ্যে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, যতটা লাগবে দেব। ভাজা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। যদি ঝাল বেশি খান তাহলে সেরকম বুঝে ঝালটা দেবেন, আমাদের খুব বেশি সব ঝাল খেতে পারে না, তাই আমি ঝালের পরিমাণটা একটু কম করেই দিচ্ছি। কাঁচা লঙ্কাও আমি একটুখানি ভেজে রেখেছি, যার দরকার হবে একটুখানি মেখে নেবে ঝালটা, অল্প করেই দিচ্ছি। ভাজা লঙ্কাটা সবই দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ ভাজা লাগবে। মাছ তো নানা রকম ভাবে রান্না করে খান, কিন্তু মাঝে মধ্যে এইভাবে মাছের ভর্তা একটু বানিয়ে দেখবেন। অনেকে মাছ সিদ্ধ করেও করেন, মাছ সিদ্ধ করেও করতে পারেন, কিন্তু আমি মাছটা একটু হালকা করে ভেজে করলাম, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এইভাবে একটুখানি ভর্তা বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে, মানে মাছের আর অন্য কোনো রান্না তখন ভালোই লাগবে না, আর এটা খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। মাছের ভর্তা আমার একদম রেডি। আগুন বেরোচ্ছে, আকাশে ঝড় দিচ্ছে, তো কি করবে তুমি? এটা আবার কি গো, তুমি খেয়ে দেখো না, নাম ফাম বলতে পারবো না বাবু। যাই হোক, তুমি এসে গেলে ভালোই হলো।
তোমার খাওয়া হয়ে গেল? হ্যাঁ। তোমাদের মিছে মতো এবার চেষ্টা করছি আমাদের সঙ্গে থাকার জন্য বা খাওয়ার জন্য আসছে। এবার কাল করেছিল, আবার আজ করেছে, বলেছে তাড়াতাড়ি। হ্যাঁ, চেষ্টা করে, কিন্তু কি করে বলো, খদ্দেরা ছাড়ে না। তো ওই জন্য চেষ্টা করে যাচ্ছি, কিন্তু নিজে মানে ঠিক মেকআপ করতে পারছি না। যাই হোক, আজকে এইটুকুই থাক, তাড়াতাড়ি।